ফ্রেন্ডস, আমাদের অনেকের বাসায় এরকম হ্যান্ড ফ্রি ব্লুটুথ ওয়্যারলেস পড়ে থাকে পুরনো, যা আমরা তার ছিঁড়ে যাওয়ার পর বা নষ্ট হয়ে যাওয়ার পর ফেলে রাখি। তো এগুলোকে আমরা কী করে কাজে লাগাতে পারি আজকের এই ভিডিওতে মূলত তাই দেখাবো। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এমকে টেক প্রো, সাথে আছি আমি এমকে কামাল। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে যে কথা না বলে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি টিপে দিন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস, এই কাজটি করতে হলে সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে একটি তাতালের, বা যাচ্ছে একটি তাতাল হলে হয়ে যাবে। তারপর হ্যান্ডফ্রি থেকে তারগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পর ভিতরের যে রাবার আছে, রাবারগুলো চিরে থেকে তারগুলো বের করে নেবেন। থেকে তারগুলো আলাদা করে নেওয়ার পরে আপনার ব্যাটারি এবং হ্যান্ডফ্রির তারগুলো এখানে জয়েন করে নেবেন। এখানে এক এক ফোনে এক এক ধরনের লেখা থাকে বা মডেল হয়। তো এক এক ব্লুটুথে এক এক ধরনের মডেল থাকে বা এক এক ধরনের লেখা থাকে। তো ব্যাটারির মধ্যে BAT এরকম লেখা থাকবে বা BLB+ এরকম লেখা থাকবে। তো ব্যাটারির জায়গায় আপনি ব্যাটারি লাইন লাগিয়ে দিবেন এবং হ্যান্ডফ্রির জায়গায় হ্যান্ডফ্রি দুইটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে জাস্ট আপনার কাজ শেষ, আপনার ব্লুটুথ ইউজ করতে পারবেন। পরে আপনার পাওয়ার দিয়ে চেক করে নেবেন। ব্যাটারির তার লাগানোর পরে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যাতে দুইটি তার একসাথে না হয়। এই জন্য আপনারা দুইটি পয়েন্টকে অবশ্যই ভালো করে ঘষে নেবেন, তাহলে আর কোনো রিস্ক থাকবে না, ব্যাটারি শর্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখন পাওয়ার দিয়ে চেক করব, দেখব পাওয়ার আসে কি না। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পাওয়ার চলে এসেছে। তো অপারেশন অবশ্যই সাকসেসফুল হয়েছে আমার। এখন আমি চাইলে অবশ্যই ব্লুটুথ অন করে মোবাইল দিয়ে মিউজিক শুনতে পারবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন, এবং বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করতে চেষ্টা করব। পাওয়ার আসার পর আপনি ভালো করে টেপ দিয়ে পেঁচিয়ে নেবেন যাতে আর কোনো সমস্যা না হয়, অথবা আপনার যদি ব্লুটুথের বক্সটি ভালো থাকে বক্সের মধ্যে ফিটিং করে নিতে পারেন।
যে বাজে আপনার সুবিধা হয় ও বাজে আপনি করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তারপর হ্যান্ড ফ্রিটাকে আপনি ইউজ করতে পারেন ওয়্যারলেস বা ব্লুটুথ হিসেবে। ফ্রেন্ডস, এখন আমি ইউজ করে দেখব কেমন দেখায়। কেমন দেখাচ্ছে আমি নিজেও জানি না।